আসসালামু আলাইকুম সবাইকে লার্নিং পয়েন্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও স্বাগত জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদেরকে দেখছেন এবং শুনছেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আজকে আমরা যে বিষয়টি আপনাদের সামনে আলোচনা করব তার পূর্বে বলে নিতে চাই, যারা এই পর্যায়ে আমাদের চ্যানেলে একদমই নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। আর ব্যাংকিং রিলেটেড আপডেটসের জন্য আমাদের নতুন একটি চ্যানেল ব্যাংক প্রতিদিন নামে খোলা হয়েছে। আপনারা চাইলে সেখানে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে আপনারা পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবেন সেখানে। আজকে আলোচনা করব ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড 20 আগস্ট 2023 থেকে 20 অক্টোবর 2023 পর্যন্ত তারা কিন্তু একটি ক্যাম্পেইন চালু করেছে। সেই ক্যাম্পেইনের মাধ্যমে বিদেশ থেকে পাঠানো টাকার উপরে প্রতিদিন একটি করে ট্রাভেল ড্রতে আপনারা পেয়ে যাবেন একটি করে ওয়াশিং মেশিন। তো সেই বিষয়টি জানার জন্য আমাদেরকে অনেক কাস্টমার অনেকভাবে বলেছেন যে কিভাবে সেটি পাবো। তো এই বিষয়ে যদি একটু বিস্তারিত আলোচনা করতে চাই, আমরা যে ইসলামী ব্যাংকে অনেকে বলতে পারেন যে কিভাবে টাকাটা পাঠালে আমরা এই ওয়াশিং মেশিনটা পেতে পারি, সেই বিষয়টি আপনাদেরকে উপস্থাপন করছি, যেটা অনেকেই কিন্তু বুঝেনি এখনও। ইসলামী ব্যাংকে আপনারা যারা লেনদেন করেন তাদেরকে অ্যাকাউন্টে কেউ টাকা পাঠায় বিদেশ থেকে, অথবা গোপন যে পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারের মাধ্যমে কিন্তু টাকা পাঠায় থাকে। এখন বর্তমানে যে 20 আগস্ট থেকে এবং 20 অক্টোবর পর্যন্ত যে ক্যাম্পেইনটি চলবে, সেই ক্যাম্পেইনে যদি আপনারা গোপন পিন নাম্বারের যে ইনস্ট্যান্ট ক্যাশ নামের কোম্পানি রয়েছে, ইনস্ট্যান্ট ক্যাশ কোম্পানি যেটি, সেটির মাধ্যমে যদি আপনাদের দেশে বাইরে যারা থাকেন তারা যদি আপনাদেরকে টাকা পাঠায়, সেই ক্ষেত্রে ওই ইনস্ট্যান্ট ক্যাশের নাম্বারটি আপনাদের কিন্তু উল্লেখিত হবে। এবং প্রতিদিন শেষে ইসলামী ব্যাংকের হেড অফিস থেকে একটি র্যাফেল ড্র হবে। সেই র্যাফেল ড্রতে যদি আপনি যদি উত্তীর্ণ হন বা আপনি যদি সেখানে আপনার নাম্বারটি কিন্তু সিলেকশন হয়ে যান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি প্রতিদিনের মতো একটি করে ওয়াশিং মেশিন পেয়ে যাবেন। তো 43 দিনের মধ্যে তারা কিন্তু 43টি ওয়াশিং মেশিন আপনাদেরকে দিবে। সেই ক্ষেত্রে আপনাদের যারা বাইরে থাকে, দেশের বাইরে অবস্থান করছে, তাদেরকে বলবেন যে ইনস্ট্যান্ট ক্যাশ নামে যে কোম্পানি রয়েছে সেই কোম্পানির মাধ্যমে আপনাদের যেন গোপন পিন নাম্বারের মাধ্যমে সেই টাকাটা পাঠায়। আশা করি এই বিষয়টি কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্যই আজকে ভিডিওটি তৈরি করা। পরবর্তী যে কোনো ভিডিও এবং ব্যাংক রিলেটেড যে কোনো আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নতুন চ্যানেল ব্যাংক প্রতিদিন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং যারা প্রতিনিয়ত আমাদেরকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্থতা কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।